আমি পারবো না মানে পারবো না। করে দে না দিভাই, বেশিক্ষণ তো লাগবে না। ও মা, ওকে করে দিতে বলো না। ও যদি করে না দেয় আমি কিন্তু পড়তে যাবো না বলে দিলাম। কি হয়েছেটা কি? এই এখন নাকি আমাকে পাপড়ি চাট করতে হবে? তুমি বলো একদিন মোমো একদিন পাপড়ি চাট, আমাকে পাগল পেয়েছে নাকি? করে দিস বলেই তো তোকে বলি, থাক করতে হবে না। ঠিক আছে করে দেবো, তবে আমি অত ফ্যাশন করতে পারবো না, যেটা হবে সেটাই করে দেবো। নিশ্চয়ই আমার মতোই ভাবছো সর্টি পাপড়ি চাট কিভাবে? আরে আরে দাঁড়াও, এর জন্য তো আমার কাছে আছে আগের দিনের বাসি রুটি। এবার আমিও দেখাচ্ছি সর্টি পাপড়ি চাট কিভাবে হয়। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো রুটি। এবার সেই রুটিটাকে খুব ভালো করে কেটে নিতে হবে সমান ভাগে। টেরা বেঁকা করে কিন্তু কাটা যাবে না, ভালো করে কাটতে হবে যাতে দেখতেও সুন্দর লাগে। তবে আমি তোমাদের আগেই বলে দিই, এই রেসিপিটা কিন্তু আমি প্রায় 3বার বানিয়েছি বাড়িতে। তার মানে ভাবো এই রেসিপিটা কতটা বেশি ভালো হলে আমি বাড়িতে এতবার বানাই। যাই হোক, রুটিগুলোকে এখানে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে দইটাকে একটু প্রিপেয়ার করে নেব। আমি এখানে কিছুটা দই নিয়েছি এবং তার মধ্যে নুন, চাট মশলা আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর এদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, টমেটো কুচি, সেদ্ধ আলু আর মটর ছোলা সেদ্ধ। ব্যাস, এই সমস্ত কিছুকে নুন, চাট মশলা আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে। এবার শুধু রুটিগুলোকে ভেজে নেওয়ার পালা। এরপরে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল এবং তার মধ্যে কেটে রাখা রুটিগুলোকে দিয়ে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই যে এদিকে প্রায় রুটিগুলোকে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। উফ বাবা, এদিকে আবার কি শুরু হয়ে গেছে দেখো। যতটা না পড়িস তার বেশি তো বই ছড়িয়ে রাখিস। টেবিলটার কি অবস্থা? তবে যাই বলো, এইরকম দৃশ্য কিন্তু একটু কমই দেখা যায় যখন আমার বোন কোনো উত্তর দেয় না। যাই হোক, এখানে আমি রুটির পাপড়িগুলোকে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি এবং তার উপর থেকে দিয়ে দেবো শসা, পেঁয়াজ, আলু দিয়ে যে চাটটা বানিয়ে রাখলাম সেটা, ফেটিয়ে রাখা টক দই। তোমরা চাইলে না দইয়ের মধ্যে একটু চিনিও দিতে পারো। উপর থেকে টমেটো সস আর একটু ঝুরি ভাজা দিয়ে দিলেই না আমাদের এই দারুণ টেস্টি রুটির পাপড়ি চাট একদম রেডি হয়ে যাবে। তবে আমার বাড়িতে না ঝুরি ভাজা ছিল না, তাই জন্য দিইনি। তোমরা চাইলে কিন্তু দিতে পারো। তো রুটির পাপড়ি চাট তো রেডি হয়ে গেছে। দাঁড়াও আমি একটু খেয়ে দেখি। এর টেস্ট তো আমি আগে থেকেই জানি, কারণ এটা আমি বাড়িতে বহুবার বানিয়েছি। তো তোমরা যদি না বানিয়ে থাকো না, এক্ষুনি বানাও। আমি চাই বোনকে দিয়ে আসি। আর এটা সত্যি দারুণ খেতে হয়েছিল।